श्री रामचरित मानस तुलसीदासी रामायण श्रीमद गोस्वामी तुलसीदास बाबाजी विरचित बालकांड दोहा संख्या 210। अमंगल भवन अमंगल हारी द्रबहुष दशरथ अजर बिहारी ओ हरि अनंत हरि कथय अनंत कहि सुनहि बहु बेदे सब संत राम सिया राम सिया राम जय जय राम राम सिया राम सिया राम जय जय राम। बालकांड दोहा संख्या 210। मुनि गौतमेर पत्नी अहल्ला कथा बला हच्छे। मुनि गौतमेर पत्नी अहल्ला शापग्रस्त हुए शिलाय परिणत हुए आछेन। तिनी साग्रहे आपनार श्री पाद पद्म रजर जन्य अपेक्षा करछेन। তিনি সাগ্রহে আপনার বিশ্বমণি বিশ্বমিত্রী বিশ্বমিত্র বলছেন প্রভু শ্রী রামচন্দ্রকে, তিনি সাগ্রহে আপনার শ্রী পাদপদ্ম রজর জন্য অপেক্ষা করছেন। হে শ্রী রঘুবীর আপনি কৃপা করুন। গৌতম নারী শাপ বশ উপল দেহ ধরি ধীর चरण कमल रज चाहते कृपा करहु रघुबीर। गौतम नारी गौतमेर पत्नी मुनि गौतमेर पत्नी अहल्ला श्रापवश शापग्रस्त हुए उपल देह धरी धीर शिलाय परिणत हुए गेछेन। তিনি সেই সাপেতে শিলায় পরিণত হয়েছেন এবং ধৈর্য ধরে আছেন। চরণ কমল শ্রী আপনার শ্রী পাদপদ্মে রজ, চরণ কমল শ্রী পাদপদ্ম রজ তার জন্য অপেক্ষা করছেন। উপল দেহ ধরি ধীর কৃপা করহু রঘুবীর। হে রঘুবীর, হে শ্রী রঘুবীর আপনি কৃপা করুন। গৌতম নারী শাপ বশ উপল দেহ ধরি ধীর চরণ কমল রজ চাহতে কৃপা করহ রঘুবীর। তারপরে প্রথম ছন্দে বলা হচ্ছে প্রভু শ্রী রামচন্দ্রের পরম পবিত্র শোক বিনাশন শ্রী চরণ স্পর্শ লাভ করি সেই তপমূর্তি অহল্যা দেহ ধারণ করলেন। অহল্যা দেখতে পেলেন যে ভক্তবৎসল শ্রী রঘুনাথ স্বয়ং সম্মুখে দাঁড়িয়ে রয়েছেন। তিনি অনুরাগ রঞ্জিত হয়ে হাত জোর করে শ্রী ভগবানের সম্মুখে দাঁড়ালেন। অঙ্গে তার পুলক শিহরণ অনুভূতি লাভ হচ্ছিল। তিনি কিছু কথা বলতে পারছিলেন না। পরম ভাগ্যবতী অহল্যা শ্রীপ্রভুর চরণ সংলগ্ন হলেন। তার নয়ন যুগল তখন প্রেমানন্দ বাড়ি বর্ষণ করছিল। परसत पद पावन शोक न शावन प्रगट भई तप पुंज सोई देखत रघुनायक जन सुखदायक सनम कहई कर जोड़ी रही अति प्रेम अधीरा पुलक शरीरा मुख नहीं अब इ बचन कोही अतिशय बड़ भागी चरण हिलागी जुगल नयन जल धार बही। परसत पद
पावन शोक नशावन प्रगट भई तप पुंज सही परषद पद पावन से परम पवित्र स्पर्श पदस्पर्श श्रीचरण स्पर्श परषद पद पावन शोक नशावन जेटी किना शोक विनाशकारी प्रगट भई तप पुंज सही प्रगट भई तप से तप मूर्ति अहल्ला तिनी प्रगट होलें देव धारण करलें परषत पद पावन शोक नशावन प्रभु श्री रामचंद्र से परम पवित्र शोक विनाशन श्रीचरण स्पर्श कर परषत पद पावन शोक नशावन प्रगट भई तप पुंज सही तप पुंज से तप मूर्ति अहल्ला तिनी प्रगट होलें देव धारण करलें देखत रघुनायक जन सुखदायक सनमुख हई कर जोड़ी रही देखत देखते पहले रघुनायक रघुनायक श्री रघुनाथ जन सुखदायक जन सुखदायक जिनी भक्त वत्सल सन्मुख हई सम्मुखे दाड़ी आचन कर जोड़ी रही अहल्ला तखन बस तिनी तखन देखते पेलें एवं हाथ जोर करे श्री भगवान सम्मुखे दाड़िये रहिलें देखत रघुनायक जन सुखदायक सन्मुख हई कर जोड़ी रही हाथ जोर करे तिनी दाड़िये रहिलें अति प्रेम अधीरा पुलक शरीरा मुख नहीं आवई वचन कोही अति प्रेम अधीरा तिनी अनुराग रंजित हुए অতি প্রেম অধীরা পুলক শরীরা শরীরে পুলক শিহরণ ডাকছে মুখ নেই আবই বচন কহি মুখেতে কোনো ভাষা আছে না কিছু আসছে না কিছু বলতে পারছে না অতি প্রেম অধীরা পুলক শরীরা মুখ নেই আবই বচন কহি অতিশয় বড় ভাগী তিনি পরম ভাগ্যবতী অতিশয় বড় ভাগী চরণ চরণন চরণন হি লাগি তার পাদপদ মে সংলগ্ন হয়ে চরণন হি লাগি যুগল নয়ন জলধার বহি তার যুগল নয়ন দিয়ে প্রেমানন্দ বাড়ি বর্ষণ হচ্ছিল অতিশয় বড় ভাগী চরণন চরণন হি লাগি যুগল নয়ন জলধার বহি परषत पद पावन शोकन सावन प्रगट भई तप पुंज सही देखत रघुनायक जन सुखदायक सन्मुख हई कर जोड़ी रही अति प्रेम अधीरा पुलक शरीरा मुख नहीं आवई वचन कोई अतिशय बड़ भागी चरणन ही लागी जुगल नयन जलधार बोही एर पड़े द्वितीय छंद अतप खानिकटा धातस्थ हुए तिनी श्री प्रभु के चिंते सक्षम हलें श्री रघुनाथेर कृपाय तार मध्ये भक्ति संचार हलो নির্মল স্তুতিবাক্যে তিনি স্তুতি করতে লাগলেন হে জ্ঞানগম্য শ্রী রঘুনাথ আপনার জয় হোক আমি অতি সাধারণ এক অপবিত্র নারী মাত্র আর আপনি হে প্রভু জগৎ পাবন ভক্ত সুখদায়ক রাবণারী রাবণের শত্রু রাবণারী হে পদ্ম পলাশ লোচন হে ভবভয় নাশন আমি আপনার শরণাগত হলাম আপনি আমাকে রক্ষা করুন রক্ষা করুন ধীরজ মন কিনহা প্রভু কহ চিহ্ন রঘুপতি কৃপা ভগতি পাই অতি নিরমল বাণী অস্তুতি ঠানি জ্ঞান গম্য জয় রঘুরাই मे नारी अपावन प्रभु जग पावन रावण रिपु जन सुखदाई राजीव बिलोचन भव भय मोचन पाही पाही शरण ही आई धीरज मन किन्हा खानिक धातुस्त
धीरज मन किना मन के संयत करे धीरज मन किना प्रभु कहो चीना इने जान श्री प्रभु के चिंते सक्षम हलन रघुपति कृपा भगति पाई एवं श्री रघुपति कृपाते तार भक्ति संचार कर धीरज मन किन्हा प्रभु कहो चीन्हा रघुपति कृपा भगति पाई रघुपति कृपाए तार भक्ति संचय हलो अति निरामल बानी अस्तुति ठानी ज्ञान गम्य जय रघु राई अति निरामल बानी तिनी निर्मल स्तुति वाक्य करते लगलें अति निरामल बानी अस्तुति ठानी ज्ञान गम्य हे ज्ञान गम्य रघुनाथ जय रघु राई अपना जय हो हे रघुपति श्री रघुनाथ अपना जय हो ये स्तुति करते लगलें मैं नारी अपावन प्रभु जग पावन रावण रिपु जन सुखदायी मैं नारी अपावन आमी अपवित्र नारी मात्र प्रभु जग पावन प्रभु जगत के पावन जगत के पवित्र करछेन रावण रिपु रावण रिपु जन सुखदायी भगवान जनगणे सुख साध सुख सुखदायी सुख दान करछेन भव भय नाशन करछेन राजीव विलोचन भव भय मोचन राजीव विलोचन राजीव हे पद्म पलाश लोचन राजीव विलोचन भव भय मोचन आपनी भव भय के नाश करछेन पाही पाही शरणही आई पाही पाही आमाके रक्षा करुन शरणही आई अपना शरणागत होलम धीरज मन केन्हा प्रभु कहु चीन्हा रघुपति कृपा भगति पाई अति निरमल बानी अस्तुति ठानी ज्ञान गम जय रघुराई मैं नारी अपावन प्रभु जग पावन रावण रिपु जन सुखदाई राजीव विलोचन भव भय मोचन पाही पाही शरण ही आई एर पड़े तृतीय छंद मुनिर अभिशापे आमार परम कल्याण निहित छिलो ए तार असीम अनुग्रह जे आमी भवतार श्रीहरि के दुचोख भरे दर्शन करते पारलाम এই দর্শন তো ভগবান শ্রী শঙ্কর অতি সৌভাগ্যজনক জ্ঞান করে থাকে হে প্রভু এক অতি ক্ষুদ্র বুদ্ধি নারী মাত্র আমি এক অতি ক্ষুদ্র বুদ্ধি নারী মাত্র আমার একটি মাত্র নিবেদন আছে হে নাথ আমি অন্য কোনো বর চাই না কেবল কামনা করি যেন আমার মনোভ্রম সতত আপনার শ্রী পাদপদ্ম রজ প্রেমরূপ সুধা স্ত্রী পাদপদ্ম রজর প্রেমরূপ সুধা পান করতে থাকে মনি সাপ যো দিনহা অতি ভল কিনহা পরম অনগ্রমে মানা দেখে ও ভরি লচন হরি ভব মোচন ইহে লাভ শঙ্কর জানা बिनती प्रभु मोरी में मति भोरी नाथ न मागयो बर आना पद कमल पराग रस अनुराग मम मन मधुप करे पाना मुनि साप जो दीन्हा मुनि अमाके जी साप दिएछिलेन अति भल कीना से तार मध्ये कल्याण निहित आछे परम अनुग्रह में माना পরম অনুগ্রহ এটি যেন পরম অনুগ্রহ আমার প্রতি কৃপা বলে আমি মনে করছি মনি শ্রাপ যো দিনহা অতি ভল কিনহা পরম অনুগ্রহ মেমানা দেখে হুঁ ভরি লোচন হরি ভব মোচন ইহাই লাভ শঙ্কর জানা দেখে হুঁ ভরি লোচন হরি শ্রীহরিকে আমি দুচোখ ভরে দর্শন করতে পারছি যিনি ভবমোচন করেন ভবতার দেখে হুঁ ভরি লোচন হরি ভব মোচন ইহই লাভ এটি পরম লাভ এই সৌভাগ্য শঙ্কর জানা এমনকি শ্রী শঙ্কর এটিকে সৌভাগ্য জ্ঞান করে থাকেন বিনতি প্রভু মরি ম্যায় মতি ভরি
হে প্রভু, আপনার কাছে বিনীত নিবেদন, ম্যায় মতি ভোরি, আমি এক ক্ষুদ্র বুদ্ধি নারী মাত্র, নাথ না মাগউ বর আনা, আমি অন্য কোনো বর চাই না, বিনতি প্রভু মৌরি, ম্যায় মতি ভোরি, নাথ না মাগউ বর আনা, পদ কমল পরাগা রস অনুরাগা, পদ কমল পরাগা, শ্রী পাদ পদ্মের যে রজ সেই রস অনুরাগ, তাতে যত আমার অনুরাগ থাকে, মম মন মধুপ করেই পানা, আমার মনটি যেন মম মন মধুপ, মন মধুপ আমার যে মন ভ্রমর সেইটিকে যেন সেই প্রেমরূপ সুধা পান করতে থাকে, রস অনুরাগা, পদ কমল পরাগা রস অনুরাগা, মম মন মধুপ করেই পানা, আমার মন ভ্রমর যেন সেই শ্রীপাদ পদ্ম রজের প্রেমরূপ সুধা পান করতে থাকে। মনিসাপ মনিসাপ যো দেন অতি ভল কিন পরম অনগ্রমে মন, দেখে উভর লোচন হরি ভব মোচন, ইহে লাভ শঙ্কর জানা, বিনতি প্রভু মোরি মে মতি ভোরি, নাথ না মাগ উবর আনা, পদ কমল পরাগা রস অনুরাগা, মম মন মধুপ করে পানা। এরপরে চতুর্থ ছন্দ, পরম পবিত্র দেব নদী শ্রী গঙ্গা, যাকে ভগবান শ্রী শঙ্কর মস্তকে স্থান দিয়েছেন, উৎস ও সতত ভগবান শ্রী ব্রহ্মা দ্বারা পূজিত, উৎস ও সতত ভগবান শ্রী ব্রহ্মা দ্বারা পূজিত আপনার শ্রীপাদ পদ্ম শ্রীহরি, আপনি আমার মস্তকে রেখেছেন আপনার শ্রীপাদ পদ্ম, হে শ্রীহরি আমার মস্তকে রেখেছেন, আমি কত সৌভাগ্যবতী। এইভাবে স্তুতি করে গৌতম ভার্যা অহল্যা বারে বারে শ্রী প্রভুর পদে লুটিয়ে পড়ে নিজের অন্তরের বাসনা পূর্ণ করলেন ও সানন্দে পতিলোকে গমন করলেন। যেহি পদ সুর সরিত পরম পুনীত, প্রগট ভই শিব শেষ ধরি, সে পদ পঙ্কজ যেহি পূজত, অজ মন শির ধরে উকিপাল হরি, এহি ভাতি সিধারি গৌতম নারী, বার বার হরি চরণ পরি, যৌতি মন ভাব শোভ রূপা, বগৈ পতি লোগ আনন্দ ভরি। যেহি পদ সুরসরিতা পরম পুনিতা, সুরসরিতা পরম প্রবণ পবিত্র দেব নদী শ্রী গঙ্গা, যেহি পদ সুরসরিতা পরম পুনিতা, প্রগট ভই শিব শিশ ধরি, যে পদ থেকে সেই প্রগট হয়েছে পরম পবিত্র দেব নদী শ্রী গঙ্গা, যাকে ভগবান শ্রী শঙ্কর মস্তকে স্থান দিয়েছে যে উৎস, যেই পদ সুরসরিতা পরম পুনিতা, প্রগট ভই শিব শিশ ধরি, শিব সেই শঙ্কর তিনি মস্তকে ধারণ করেছেন, সই পদ পঙ্কজ সেই পদ পঙ্কজ, যেহি পূজত অজ যেহি পূজত সেই পদ পঙ্কজ, যিনি শ্রী ব্রহ্মা দ্বারা পূজিত, সই পদ পঙ্কজ যেহি পূজত অজ মম শির ধরেও কৃপাল হরি, সেইটি সেই যে আমার মস্তকে আপনি দয়া করে সেই আপনার শ্রীপদ রেখেছেন, সই পদ পঙ্কজ যেহি পূজত অজ মম শির ধরেও কৃপাল হরি, এহি ভাতি সিধারি গৌতম নারী, বার বার হরি চরণ পড়ি। এইভাবে সিধারি গৌতম নারী, বার বার হরি চরণ পড়ি, বারবার শ্রী প্রভু চরণে লুটিয়ে পড়ছেন নিজেকে সৌভাগ্য ভেবে, এহি ভাতি সিধারি গৌতম নারী, বার বার হরি চরণ পড়ি, যো অতি মন ভাবা সৌবরু পাবা, লুটিয়ে পড়ে তার অন্তরের যে বাসনা সেটা পূর্ণ করলেন, যো অতি তার মনে যে ইচ্ছা ছিল, যো অতি মন ভাবা সৌবরু পাবা, গৈ পতি লোক আনন্দ করি, এবং সানন্দে পতি লোকে গমন করলেন।
সেইটি তার মনের ইচ্ছা ছিল, সেইটি পূর্ণ হল। সানন্দে পতিলোকে গমন করলেন। যো অতি মনোভাবা সো বরু পাবা গই পতিলোক আনন্দ ঘড়ি। যেহি পদ সুর সরিতা পরম পুনীত প্রগট ভৈ শিব শেষ ধরি। সে পদ পঙ্কজ যেহি পূজত অজ মম শির ধরে উ কৃপাল হরি। এহি ভাতি সিধারি গৌতম নারী বার বার হরি চরণ পরি। যৌতি মন ভাব সোবর পাব গৈ পতি লোগ আনন্দ ভরি। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। ওম শান্তে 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 হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কে জয়। জয় মহামায়ী কে জয়। জয় স্বামীজি মহারাজ কে জয়। জয় গঙ্গা মায়ী কে জয়।